মামুনি বলো তোমার নাম কি? মেয়েটার মাথাতে নিচ দিকে দেওয়া আছে, ওই নামটা শুনে মাথা নিচ দিকে আবার হাসতেছে। এখন ছেলে টাকায় জিজ্ঞাসা করছে, বলি জিজ্ঞেস মেয়েরা তো এত লাজুক না, জিজ্ঞেস করছি নাম মাথা নিচ দিকে হাসতেছে ব্যাপারটা কি? আবার মেয়েটা বলছে জানে তাও। বলছে মামুনি বলো তোমার নাম কি? আবার বলছে জানে তাও। এখন ছেলেটা ডাঙায় চিন্তায় পড়ে গেছে, নতুন নিয়ে কোনোদিন দেখিনি, তো ভালোবাসা কাটছে। মামুনি বলো তোমার নাম কি? মেয়েটা বলছে জানে তাও। তখন ছেলেটা টাকা বলছে কি জানি, তো যে মেয়েটাকে দেখতে আসছে, মেয়েটার পিছনে আবার কিন্তু ওর বৌদি বডিগার্ড দাঁড়ায় আছে, যেমন ছেলের সাথে আসারি যায়, মেয়েটা দেখতে গেলে কিন্তু বৌদি। বৌদি বলছে ওর নামটাই তো মামুনি। টাকা কোথা থেকে আমরা জানি? মেয়েটা বলছে জানে তাও।